হ্যালো, সবাই ভালো আছেন? আজ ছোটোবেলার কথা খুব মনে পড়ছে। মনে আছে সেই আলু চুরি করে ছোটোবেলায় জঙ্গলের মধ্যে গিয়ে আগুনের মধ্যে আলুগুলো পোড়াতাম। ঠিক সেই রকমটাই আজ আবার সেই ছোটোবেলায় ফিরে আসছে। চলুন আমরা দেখে নিই আলু কী করে পোড়ায় আর আনন্দ করি, হই হুল্লো করি আজকের সন্ধ্যেটা। আমার ছেলে নাচছে, এখানে নাচতে হচ্ছে। আমার ছেলে তোদের কেন নাচছে? আরে আগুনটা জ্বলুক, হ্যাঁ আগুনটা জ্বলুক, নাহলে না হবে না। এবার কাটিয়ে দিয়ে আসবে। এই ঢেলো না এখানে, কিচ্ছু হবে না। আরে আগুনটা জ্বলুক না, আর ধোয়া লাগছে তো এবার সবার। রিয়েল ছোটবেলার কথা মনে করার জন্য আমরা এই গাছপালা ঘেরা একটা জায়গা ঠিক করেছি এবং সেখানটায় এই আলুগুলো পোড়ানো হচ্ছে। পুরোটাই যেন বাচ্চাদের সঙ্গে আমরা মিশে গেছি। বাচ্চারা অনেকেই জানে না এরকম আগুন পোড়া মানে আলু পোড়াতে হয় কীভাবে, জানে না, তারা কোনোদিন হয়তো দেখেও নি। তো তাদের সঙ্গে এই জিনিসটা করাটা ওদেরও খুব এনজয় করেছে ওরা খুব। তার সঙ্গে আমরা বক্সও সেট করে দিয়েছি, মিউজিক হচ্ছে আর গান শুনছি আর তার সঙ্গে চলছে আলু পোড়া। ওই ঘরে যাও, পেয়ে যাবে। হয়ে গেছে ওই ঘরে, তোমার বাদিকে। বাবু এই এত বড় এই কাঠটা দিস না বাবা, এই কাঠটা দিস না, এই কাঠটা রেখে দে, অন্যদিকে কাজে লাগে। আরে হ্যাঁ, নক করো না, পেয়ে যাবে। লাইটটা শোনায় কি করছিস রে ফোনটা নিয়ে তুই? লাইটটা সবার মুখে মার, এবার মার। কারোর মুখ দেখা যাচ্ছে না, এমন লাইট মারছো। ভাইয়ের দিকে একটু লাইটটা মার, ভাইয়ের মুখ দেখা যাচ্ছে না। হ্যাঁ এবার তোর দিকে মার, এবার এই ভাইয়ের জ্বালা ফুদি জ্বালা। এদিকে মার, এদিকে মার। আমাদের আলু পোড়া শেষ, এবারে মাখামাখি চলবে আর তার সঙ্গে আমরা প্লেটে করে নেবো, নিয়ে আমরা খাবো, খেতে খেতে গল্প করবো। আজকের মতন আমি এখানেই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে আপনারা দেখবেন, আনন্দ উপভোগ করবেন আশা করি। সবাই ভালো থাকুন, আর কিছু বলার নেই। সামনে একটা নতুন এপিসোড নিয়ে আসছি সুন্দরবন, আপনারা দেখবেন। আশা করি